ক্যাপাসিটার এই দুটাতে স্ট্যান্ড লাগবে না। সুন্দরভাবে টাইট করে নেব। কাজ চলছে। হ্যাঁ, খুব ভালোভাবে কাজ চলতেছে। আমার ওস্তাদ খুব ভালো করে মেশিনটা ফিটিং করেছে, ফ্যানটা ফিটিং করতেছে। দেখা যাক ফিটিংয়ের শেষের পথে। এখন এরপর আমরা লাগাবো সামনের যে পার্টটা থাকে, সেই এই পার্টটি লাগাবো। এই পার্টটির যে ছিদ্রগুলো বন্ধ আছে একটু বড় করে নিতে হবে। এইভাবে বড় করে নিলাম। এরপর এটা আস্তে করে এখানে ঢুকিয়ে দিলাম। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, একটা লাইক তো অবশ্যই দিবেন। আশা করি আপনারা এত কৃপণ না যে একটা লাইক আমি পাবো না, অবশ্যই একটা লাইক দিবেন। না, এটা আচ্ছা ঠিক আছে, আমি এটাই লাগালাম। আমি দিতে চাইছিলাম এই কালারটা, তো পরবর্তীতে আমি ওই কালারটা দেব। এটা যেহেতু লাগিয়ে দিয়েছি তো এটাই লাগাই। ওকে ওকে, এই পাশটাও ওকে। এই যে এই মোটরগুলি নতুন যখন আনা হয় তখন কিন্তু এই মোটরটা খুব ইজি থাকে না, এটা মোটামুটি জাম থাকে। ইজিটা কি ছুটাতে হলে আমাদেরকে করতে হবে এদের কান শাখা বরাবর দুইটা বাড়ি লাগাতে হবে। কান শাখা বরাবর বাড়ি লাগাতে যে আমার এটা ডেট হয়ে গেছে ভাই। আশা করি এটা আবার আমাকে চেঞ্জ করে দিতে হবে। আশা করি এটা আবার আমাকে চেঞ্জ করতে হবে। দুঃখিত, ভুল পাস করার কাজটা হতেই পারে, কাজ করতে গিয়ে ভাঙতেও পারে। হ্যাঁ, কান শাখাটা ভালোই আছে এখন, কারণ এইটা দিতে চাইছিলাম প্রথমে, এইটা দেয়নি বিদায় এরকমটি হয়েছে। হ্যাঁ, হতেই পারে। হ্যাঁ, যাক, জাস্ট খালি একটু হিসেব করে লাগাবেন। হ্যাঁ, কেন জিনিসের দাম কম না, জিনিসের দাম মোটামুটি ভালো। গরম তো পড়েই যাচ্ছে মোটামুটি। হ্যাঁ, আশা করি আপনারা ফ্যান যখন ব্যবহার করবেন তখনকার দেখে শুনেই ব্যবহার করবেন। ম্যাটেরিয়ালস সবই ভালো আছে। কম দামে ভালো ফ্যান যদি কিনতে চান এরকম ভাবে আপনারা নিজেরাই তৈরি ঘরে বসে একটা মোটর কিনে, একটা পাখা কিনে, ব্যাকপার্ট কিনে আপনারা নিজেরাই ঘরে বসে করতে পারবেন। হ্যাঁ, ওই বাজারে থেকে 1200-1500 টাকা দিয়ে ফ্যান কেনার চাইতে আপনারা এই যে 300 টাকার মধ্যে, 350 টাকার মধ্যে ইজি একটা ফ্যান তৈরি করতে পারবেন ইজিভাবে। তা এটার বাতাস কিন্তু কম না, মোটামুটি সেই বাতাসটা খুব ঠান্ডা। দেখেন, আবার বেশি স্পিডে চালালে বুকের সমস্যা আসতে পারে। আসলেই খুব সুন্দর বাতাস হয়। এই ফ্যানগুলোতে রেগুলেটর ব্যবহার করাই উচিত আমার মনে হয়, কারণ এর বাতাস আমি নিজেই সহ্য করতে পারি না। এত স্পিডে বাতাস হয় আর এত ঠান্ডা বাতাস হয়। সুন্দরভাবে এভাবে আমরা ফিটিংটা করে নিলাম। হুকটা লাগাবো, কারণ হুক লাগান যে অবস্থায় বাঁকা থাকে এই অবস্থায় তুলে ঘুরতে ঘুরতে কখন যে মাথার উপরে ছিঁড়ে পড়বে আর কোনো ভ্যালু নাই। সে কারণে আমরা এটাকে একটু বাঁকা করে দেব যাতে সিকিউরিটিটা আর একটু ভালো হয়। এখন যতই ঘুরুক এখান থেকে পড়ার সম্ভাবনা আর কিন্তু নেই। তা এটি একটু ইজি কম হয়েছে, বাড়ি দিতে লেগে আমার একটা লসও হয়েছে, ভেঙে ফেলেছিলাম। এই যে এখন ইজিভাবে ঘুরতেছে। তারপরে পাখা লাগাবো। এই যে পাখার এখানে ফুটো কিন্তু বন্ধ। এই যে ফুটোটা বের করে নিলাম। যাই হোক, ফুটো বের করে নিলাম। কি করব, এখানে ঢুকিয়ে দিলাম। ও, এই পাশটায় লাট লাগাতে হবে তো। আচ্ছা, ঢুকালাম।
এখন করবো কি, এখানে একটা মাথা লাগিয়ে দেবো, ক্যাপ লাগিয়ে দেবো। মজার বিষয়টা হলে ক্যাপের পেঁয়াজটা কিন্তু সিধে দিকে না, আর ক্যাপের পেঁয়াজটি হচ্ছে উল্টো দিকে। সিধে দিকে যতই পাক দিবেন কোনো কাজ হবে না, লাগবে না। উল্টো দিকে পাক দিবেন, পেঁয়াজ দিবেন, ইজিভাবে চলবে। এটাই হলো মজার বিষয়। তখন চলুন ঘুরে দেখা যাক কীরকম ঘুরে। দিলাম, এই ভাঙ্গিস না রে বাবারে। হ্যাঁ দেখুন কত স্পিডে ঘুরতেছে, ঘুরছে ঘুরছে। দেখছেন স্যার, আপনারা দেখুন এই বাতাস খুবই ঠান্ডা। এটাও ফিটিং করে নিচ্ছে। ফিটিংয়ের শেষ করে নেন। ফিটিংটা শেষ করার পরে ওরে বাবা, মশারে মশাও কামড়াচ্ছে মশারে স্যার, মশা কামড়াচ্ছে মশার স্যার। মায়ের বক্স কি বাপ। আমার ওটা রেডি হয়ে গেছে? এটাও আমরা লাগাবো এখানে। জি স্যার। কি হলো, এই যে গ্রুপে বসে গেছে, ঢুকে দিয়েছি। হ্যাঁ এবার লাগাই দেবে। এটাকে আমি দেব টাইট, এমন টাইটের মায়ের বাপ। অবশ্যই অবশ্যই আপনারা একটা লাইক করিয়েন। আমার ওস্তাদ অনেকক্ষণ ধরে খাটতেছে, একটা লাইক দরকার। দেখা যাক এটা। ওয়াও, বিউটিফুল বাতাস, ঠান্ডা বাতাস। টুপিন নড়তিছে তো। টু পয়েন্ট উঠতেছে। এই জন্যে আমাদের যখন এই লাইনটা ফ্যানের রেগুলেটরের সাথে যখন ইজি বাইকের মতন করে লাগা যাবে, তখনকার কিন্তু এটা ওকে থাকবে। ইজি ইজি, এই ফ্যানগুলো ফিটিং করা কিন্তু খুব ইজি, এটা কোনো ব্যাপারই না। আচ্ছা, পিছনের স্যার পিছনের হুকটা লাগাই দেন। এই যে পেছনের হুকটা আবার লাগাই দিলাম। ওখানে একটা নাট লাগাই দিলে হতো না? কারণ এখানে নাট, এর বড় বড় নাটের প্রয়োজন হয়, সেই নাটগুলো কোম্পানি দেয় না এর সাথে, যার কারণে আমরা নাটটা দিতে পারতেছি না ব্যাক কভারের। কারণ এই যে হুপ নাগান থাকলে এখানে আর নাটের প্রয়োজন হয় না, উপর দিকে ওঠে না, সেই কারণে এই কোম্পানি নাটগুলো দেয় না আর কি। তো ধন্যবাদ, আশা করি ভালো লাগছে। অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করে মতামত জানাবেন। ভালো লাগলে, মজা পেলে আরও বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।